টিকটকাররা সব পাগল ছাগল। প্রমাণ দাও। প্রমাণ দিতাম কেন? তো প্রমাণ চান? ভাই শোনেন, এই শহরে কোনো টয়লেট নাই। আমি টয়লেটে হাজি না। দেখছেন নি হাইছেন নি প্রমাণ ইগুন হাগল ছাগল হিসা মাইতাম ইগুনের কোয়ালে কিচ্ছে মানে এনে কমেটো হাতে বাথরুমে আগে না হাতে চলে গেছে কি ড্যাঙ্গার ভিত্তি ইগিন লেগে টিকটকে করতে ইগুন তো হাগল ছাগল মাইছে কাম নাম নে কয় তো চান হরে ইগুন কি আরে বুঝছেন নি? গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো? তুই আমার মা। হ্যাঁ তুমি আমার ছেটের বাল। লাইফে প্রথম যেদিন মিয়া খলিফাকে দেখছিলাম ভাবছিলাম কোনো মাওলানা হবে, বাট পরে দেখি আস্তাগফিরুল্লাহ তোবা নাউজুবিল্লাহ সি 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 এসব কি বলে? এই মেয়েদের দেখে দেখে প্রত্যেকটা মেয়ে এখন ধ্বংসের মুখে চলে যাইতেছে। এগুলো কি ভাই তোরা টিকটকে এগুলো কি শুরু করে দিছিস? মেয়া খলিফাটা কি? তুই একটা মেয়ে মানুষ হয়ে এগুলো বলতে গেলি সি সি তোর মুখে বাজলো না? মানে এই জাতিগুলো মেয়ে বলতাম না কি বলতাম, এগুলো মেয়ে হিজলের চেয়েও খারাপ কি বলতাম এগুলো দেখে নিজে জানি না, ভাষা হারালাইছি নিজের মুখে শালা। একটু কিছু বলে লাভ আছে? তোমার চাপদারি আছে মানে তো তুমি সুন্দর। সাবধানী নেই তার মানে এই সুন্দর নকেম আরে পছন্দ করতেন